সুজন এবং রূপালী তাদের প্রথম দেখা মনে হলো একটি স্বপ্নের মতো। বৃষ্টি পড়ার সময় মনে হলো তাদের হৃদয় একসাথে জেগে উঠে। সুজন এবং রূপালী একসাথে বসে আছে, একটু দূরে একে অপরের চোখে তাকিয়ে। সুজনের চোখে আকর্ষণ স্পষ্ট, রূপালীর মুখে একটি লজ্জিত হাসি। বৃষ্টি কমল, ঠান্ডা রাতের বাতাস তাদের চারপাশ ভাসিয়ে দিয়েছে। তারা একসাথে একটি বিলুপ্ত স্থানে হেঁটে চলেছে। কেউ নেই চারপাশে, শুধু তাদের বসনের শব্দ। সুজন, তুমি আমার পাশে থাকলে আমি সব কিছু ভুলে আই। রূপালী, তুমি আমার পৃথিবী হয়ে গেছ। একটি গাছের নিচে তারা কাছাকাছি দাঁড়ানোর চেষ্টা করে। চারপাশের আলো ধীরে ধীরে হরিণচরিত হচ্ছে। সুজন রূপালীর মুখে কাছে এগিয়ে আসে, তার ঠোঁটের কাছে এক মুহূর্ত থেমে আয়, অনুমতি চাইতে। তোমার চুপচাপ ফাঁকা আমাকে মুগ্ধ করে। রাত গভীর হতে শুরু করে, মনে হলো তারা আরও কাছে আসছে। সুজন রূপালীকে নিঃশ্বাস ধরে ধরে রাখে, তার চুল স্পর্শ করে তার আঙুল দিয়ে। রূপালী, তোমার স্পর্শের মাধ্যমে আমি নিজেকে হারিয়ে ফেলছি। কয়েক সেকেন্ড জন্য নীরবতা। রূপালী তার নিজের অনুভূতি এবং চিন্তার সাহস নিয়ে সুজনের দিকে তাকায়। সুজন রূপালীকে দিনের প্রথম আলো থেকে সন্ধ্যার আলো পর্যন্ত ঘুরে বেড়ায়। সেই সময়টুকু তারা অপেক্ষায়, আবেগ এবং অনুভূতি জুড়ে অন্যরকম এক সুন্দরতা তৈরি করে। ইয়া অনুভব করা যায় না, অনেক কথা বলা হয়েছে রাতের অন্ধকারে। সেইভাবে সুজন রূপালীকে শক্ত করে জড়িয়ে ধরে তার চোখের দিকে তাকায়। রূপালী তার ভাও ভেঙে সাহস নিয়ে সুজনের চোখে চোখ মেলে, তার হাতের মুঠো তার আঙুল ধরে। আমাদের মধ্যে এই শান্তি, এই অভিমান তুমি আমাকে দিয়েছ। সুজন তার কথা শুনে থাকে, রূপালীকে দেখে থাকে, অবিশ্বাস রাতের মধ্যে। তারপর একসম সুজন এবং রূপালী তাদের মধ্যে একটি অব্যক্ত প্রতিজ্ঞা। সুজন রূপালীর হাত ধরে তাকে নিজের পাশে টেনে আনে। একটি চমৎকার চাঁদের আলো তাদের মুখে ঝলমল করে। তারা একে অপরের চোখে চোখ মেলে একটি মরণ সংলাপ হয়ে ওঠে। সুজন একটি স্বপ্ন দৃষ্টি নিয়ে রূপালীর কাছে এগিয়ে আসে। তার চোখে একটি অন্যরকম ভালোবাসার আশ্বাস দেখায়। এটি একটি শক্ত প্রতিজ্ঞা, একটি অব্যক্ত বাঁধন। রূপালী তার চোখে একটি অবিশ্বাস্য স্বপ্ন দৃষ্টি নিয়ে সুজনের দিকে তাকায়। আমাদের প্রেমের গল্প এখন শুধু শুরু হয়েছে। একটি মিথ হাসি, একটি নতুন প্রতিজ্ঞা, একটি নতুন শুরু।